ভেনিস পৃথিবীর একমাত্র শহর নয় যেটি মূলত নৌকায় ঘুরে বেড়ানো যায়। নেদারল্যান্ডসের গিথরন গ্রামের মধ্যেও কোনো রাস্তা নেই। এখানে 6 কিলোমিটারেরও বেশি খাল রয়েছে। বন্ধুরা, অবাক হচ্ছেন? রাস্তা নেই তার মানে এই দাঁড়ায় এই গ্রামে কোনো গাড়িও নেই। গিথ্রো গ্রাম ঘুরতে আসা দর্শনার্থীরা তাদের গাড়ি গ্রামের বাইরে পার্ক করে আসে এই জায়গাটিতে। ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়াল, সেরা পণ্যের সেরা অফার। এরপর ছোট একটি বোট ভাড়া করে ঘুরতে থাকে পুরো গ্রামটি। মনোরম গ্রামটিতে রয়েছে ঐতিহাসিক ভবন, প্রাচীন গির্জা এবং বেশ কয়েকটি দুর্গ। গ্রামটি যেন লম্বা গাছে ঘেরা ঠিক রূপকথার গল্পের মতো। দর্শনার্থীরা মনোরম পরিবেশে এই গ্রামের আশপাশের সব খালগুলো দিয়ে নৌকা চালিয়ে ঘুরতে পারেন। হ্রদ এবং জঙ্গলের পরিপূর্ণ এই গ্রামে রয়েছে সুদর্শন খামার এবং খড়ের ছাদ। এছাড়াও কিছু কাঠের তৈরি সেতু যা এর সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। গিথরনে মোট 176টি সেতু রয়েছে। গিথরন গ্রামটি পিট হারভেস্টারদের বসতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল অনেক আগে। পিট কাটার ফলে পুকুর এবং হ্রদ তৈরি হয়েছিল এই জায়গাটিতে। এরপর এখানে কিছু দ্বীপ সৃষ্টি করা হয়েছে। স্থানীয়রা এই দ্বীপগুলোতেই বাড়িঘর তৈরি করে সেখানেই বসবাস করতেন। এক দ্বীপ থেকে আরেক দ্বীপে অর্থাৎ কৃত্রিম এই দ্বীপগুলোতে তাদের সংযোগ স্থাপনের জন্য স্থানীয়রা তৈরি করেছিলেন বেশ কিছু নৌকা। সেসব নৌকায় করে তারা তাদের সম্পর্ক রক্ষা করতেন এবং এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতেন। গিথরন গ্রামটিতে সামান্য পরিবর্তন হয়েছে গত কয়েক দশকে। তবে কাঠের সেতুগুলো এখনও রয়েছে। সেই সঙ্গে বৈদ্যুতিক নৌকারও ব্যবস্থা করা হয়েছে কালের বিবর্তনে। 1 বা 2 ঘন্টায় নৌকায় ভ্রমণ করলে আপনি 19 শতকের এই গ্রামটি চমৎকারভাবে ঘুরে দেখতে পারবেন। গ্রামটিকে ঘিরে রয়েছে চমৎকার বেশ কিছু রেস্তোরাঁ, যার মধ্যে অনেকগুলো সুন্দরভাবে জলের ধারেই অবস্থিত। ডাচ চলচ্চিত্র নির্মাতা বার্ট হ্যানস্ট্রা এখানেই তার বিখ্যাত কমেডি সিনেমা ফ্যানফেয়ার তৈরি করেছিলেন। এরপর থেকেই এই গ্রামটি ধীরে ধীরে বিখ্যাত হয়ে ওঠে। ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়াল, সেরা পণ্যের সেরা অফার। গ্রামের মানুষগুলো এখনও তাদের যোগাযোগের মূল মাধ্যম হিসেবে নৌকাকেই ব্যবহার করেন। গিথরন উত্তরের ভেনিস কিংবা নেদারল্যান্ডের ভেনিস নামেই পরিচিত। রাস্তা ছাড়া এই গ্রামটি নেদারল্যান্ডসের শীর্ষ 10টি পর্যটন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম একটি। বন্ধুরা, এই ছিল রাস্তা ছাড়া গ্রামের আজকের এই ভিডিওটি। কেমন লাগলো ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।